তুরস্ক ও সিরিয়ায় ভূমিকম্পে প্রাণহানি ৪৫,০০০ ছাড়িয়েছে। এর মাঝে তুরস্কে ৩৯,৬৭২ জন এবং সিরিয়ায় ৫,৮০০ মানুষের মর্মান্তিক মৃত্যু হয়েছে। প্রতিদিনই দীর্ঘ হচ্ছে প্রাণহানির এ তালিকা। আছে আশা জাগানিয়া ঘটনাও। ১২ দিন পর জীবিত উদ্ধার হয়েছেন ৪৫ বছর বয়সী একজন ব্যক্তি। আরও জানাচ্ছেন সিরাজুম মুনির শুভ। তুরস্ক সিরিয়ায় স্মরণকালের ভয়াবহ ভূমিকম্পে ধ্বংসস্তূপের নিচ থেকে এখনও মিলছে লাশ। ভূমিকম্পে শেষ পর্যন্ত মৃতের সংখ্যা কততে ঠেকবে বা এখনও কতজন নিখোঁজ সে বিষয়ে কিছুই জানাতে পারছে না দুই দেশের সরকার। প্রয়োজনীয় যন্ত্রপাতির সংকটে ধসে পড়া ভবন সরাতে বেগ পেতে হচ্ছে উদ্ধারকারীদের। এদিকে ভূমিকম্পের ২৭৮ ঘণ্টা পরও তুরস্কের হাতায় প্রদেশের ধ্বংসস্তূপ থেকে ৪৫ বছর বয়সী একজনকে জীবিত উদ্ধার করা গেছে। তবে তার অবস্থা সংকটাপন্ন। সময় যত বাড়ছে জীবিত পাওয়ার সম্ভাবনাও ততই কমে আসছে। তারপরও প্রাণের সন্ধানে উদ্ধার তৎপরতা অব্যাহত রেখেছেন সংশ্লিষ্টরা। একদিনেই ৭.৫ মাত্রার বেশি দুইটি ভূমিকম্পে দুই দেশই বিপর্যস্ত। ভূকম্পন পীড়িত তুরস্কের ১০টি অঞ্চলে ৩ মাসের জরুরি অবস্থা জারি করা হয়েছে। ভূকম্পন পীড়িত এলাকাগুলোয় যথাসময়ে যথেষ্ট ত্রাণ না পৌঁছানোয় খাদ্য সংকট দেখা দিয়েছে। সেই সঙ্গে রয়েছে তীব্র শীত। ক্ষুধা ও শীতে কষ্ট পাচ্ছে অসংখ্য মানুষ। আঘাত হানার পর থেকেই সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশ সহ ইউরোপের দেশগুলো। সিরাজুম মুনির শুভ, নাগরিক। এদিকে ভূমিকম্পে ক্ষয়ক্ষতির মধ্যেই ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটল সিরিয়ায়। এতে অন্তত ৫৩ জন নিহত হয়েছেন। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের আর শোখনা শহরের মরুভূমিতে শুক্রবার সকালে এলোপাতাড়ি গুলি চালায় সন্ত্রাসীরা। স্থানীয় পালমেরা হাসপাতালের পরিচালক জানিয়েছেন, হামলার ঘটনায় নিহত ব্যক্তিদের মধ্যে ৪৬ জন বেসামরিক মানুষ ও ৭ জন সিরীয় সেনা রয়েছেন। সরকারের অভিযোগ, এ হামলার পেছনে ইসলামিক স্টেটস আইএস জড়িত, যদিও এখনও বিষয়টি স্বীকার করেনি আইএস। ১ দশকেরও বেশি সময় ধরে সিরিয়ায় গৃহযুদ্ধ চলছে।